professor, Dr. Omarendra Lal Datto, SPR Satsangbihar Baleswar and retired professor in chemistry, Government of Odisha. Aji madhya topic se topic rahichi, ame pratek topic ki 7 din rakhichu, aji trutiyo divasre topic pahunchichi, 2 din alochana hoiyaichi, topic rahichi sadhana. Sadhana upare dada alochana karibe, mu dadanku ahwan karuchi, se tankara baktavya rakhibe. Dr. Omarendra Lal Datto, SPR Satsangbihar Baleswar. Dada Jai Guru. Jai Guru. Param dayal, param premamay. Sri Sri Thakurankar Atulo Charanare mor ananta koti pranam. Paramaradhya Jagat Janani Sri Sri Varmankara Sripada Pankajare mor ananta koti pranam. Param Pujyapada Yugacharya Deva Sri Sri Vardankara Sripada Pankajare mor ananta koti pranam. Param Pujyapada Sri Sri Acharya Devankara Sripada Pankajare mor ananta koti pranam. Ishta Parivarara Pratyek Sadasyankara Sripada Pankajare mor ananta koti pranam. Aji, ei, Odisha State Satsanga Bhubaneswar, 509 divasare pradarpana karichanti, sakhalu sundar bhavare, sankhadhani, prarthana, banipat, ebong bhajan kirtan, Parichalaka Mahodayankara Utsaha Uddipani Barta Parivesanakarinka Prati. Attyanta Sundar Hei Uthichi. Ehai Heuchi 509 Divasa Paryanta Eka Niralasa Prachesta. Ehai Heuchi Eka Sadhana. Sadhana Tritiya Divasare Pahunchichi. Sadhana Ananta Divas Dhari Chalibo. Niralasa prachesta Sri Sri Thakur kohuchanti je konosi gote sundor kotha nei pavana akashe uichi jerujalam tarare mai hu ek roop anek mu hochi jane mor roop bahu ketebele mu jerujalam akashare uphan hue ketebele mu udito hue ketebele mu pavana akashare udito hue केतेबेले मु मक्का मदीना आकाश रे उदित हुए केतेबेले मु पावन आकाश रे उदित हुए केतेबेले मथुरा आकाश रे उदित हुए केतेबेले पावन आकाश रे उदित हुए मैं हूं एक रूप न एटा को चिंता करी लेखिबा एवं गाइबा एई होउचि गोटे निरलस प्रचेष्टा एवं एई होउचि एको साधना गोटे नैसर्गिक शक्ति समस्तंकर कंठ स्वरुरु समस्तंकर भाषारु Bari hotula gute mahajagatik bhav mahajagatik chetana eta sadhana pushto sopanore pratyeke pahunchichanti se niralasa prachesta sadhana hochi nispadan kara sadhana hochi sampadan kara sadhana hochi siddhi ebong niravachinna aradhana hi sadhana aji bhubaneswar odisha state satsangra 509 तम दिवस रे एई शुभ प्रभात रे समवेत समस्त वरेण्य ऋतिक देवता वृंद वरेण्य अधुर्य वृंद वरेण्य जाजक वृंद इष्ट प्राण गुरु भ्राता भक्तिमती मातृ मंडली साधु सज्जन मंडली उद्गाता कर्मी वृंद स्नेह रे छोट छोट पिला माने समस्तंकु मोर अंतर रे स्नेह श्रद्धा जय गुरु एवं यथास्थान रे मोर प्रणाम निवेदन करूछि এই নিরলস প্রচেষ্টা নিরবচ্ছিন্ন প্রচেষ্টা এই যে অবিচ্ছিন্ন আরাধনা মনীষর মনীষ ভিতরে সুন্দর চিন্তা এই হচ্ছে সাধনা সুন্দর ভাব এই হচ্ছে সাধনা শ্রী শ্রী ঠাকুর কহছেন যে তোমার ভাবনাকে যেতে সুন্দর করিব তোমার ভাব সেমিতি হব ভাষা সেমিতি হব কর্ম সেমিতি হব তেণু ভাবনাটাকে সুন্দর করিবা পাই মূলটাকে সুন্দর করিবা পাই প্রভুঙ্কর এই যে প্রচেষ্টা এই যে নিরলস প্রচেষ্টা শ্রী শ্রী ঠাকুর কহুচন্তি যে সাধনাই করো না কেন নিষ্ঠা কিন্তু তারই হতা স্খলন হারা নিষ্ঠা কৃতি এনেই থাকে সার্থকতা যেউ সাধনা তুমি করো না কাহিঁকি তার মূলরে হচ্ছে নিষ্ঠা আউ স্খলন হরা
অস্খলিত নিষ্ঠা, অস্খলিত নিষ্ঠা কৃতি এনেই থাকে সার্থকতা, আনিহি থাকে সার্থকতা। তেমন সাধনার মূল হচ্ছে অস্খলিত নিষ্ঠা, নিষ্ঠা কৃতি। যদি সাধনারে উন্নতি লাভ করিবাকু চাহ তেবে কপটতা ত্যাগ কর, শ্রী ঠাকুর সত্যানুসরণে কহিলে। মনিষর যাহাদ্বারা মনিষর অন্তরর সাধুত্বকু মনিষ চিনিপারে তাহা হি সাধনা। যুগে যুগে পৃথিবীরে মনিষ তিষ্ঠি রহিছি দয়ালুঙ্কর চরণাশ্রিত হই, সেই সাধনা পাই হি মনিষ তিষ্ঠি রহিছি। জীবদ্দশারে সাধনা হি একমাত্র পন্থা তিষ্ঠি রহিবা পাই, এছড়া ব্যতিক্রম হলে অসম্ভব। সবু মত হি সাধনা বিস্তার পাই তেবে তাহা নানা প্রকারে হই পারে, আর যেতিকি বিস্তার হলে যাহা হুয়ে তাহাই অনুভূতি জ্ঞান, তেমন ধর্ম অনুভূতির উপরে। পুনি কহুচন্তি শ্রী শ্রী ঠাকুর, যদি সাধনারে উন্নতি লাভ করিবাকু চাহ তেবে কপটতা ত্যাগ কর। যেউ সাধনা করিলে হৃদয়রে, যেউ সাধনা করিলে হৃদয়রে প্রেম আসে তাহাই কর, আর যেউথিরে ক্রূরতা কঠোরতা হিংসা আসে তাহা আপাতত লাভজনক হলে মধ্য তাহা পাখকু যাও না। আর সাধনার মূলরে রয়েছে ভক্তি, ভক্তি ভিন্ন সাধনার সফল হবার উপায় কেউঠি, ভক্তি হি সিদ্ধি আনি দেই পারে। তেমন সাধনা উপরে শ্রী শ্রী ঠাকুর বহু কথা বহু বার্তা তাঁকর দেইছন্তি। শ্রী শ্রী ঠাকুর কহুছন্তি এই যে অবিচ্ছিন্ন ইষ্টভাব, এই যে সাধনা দীক্ষা বাড়ায় দক্ষতাকে, নিষ্ঠা যেমন যায় মন্ত্র হলো তপস্যার তুক, সাধনা যেমন তার দীক্ষাটা দক্ষ করে দক্ষতাকে বড়ায়, যাহার যেমিতি নিষ্ঠার সহিত পালন করে তার দক্ষতাটা সেমিতি বড়ে। আর মন্ত্রটা হেলা তপস্যার তুক, তপস্যার হচ্ছি তুক হচ্ছি মন্ত্রটা, তপস্যার মূল হচ্ছি মন্ত্রটা। সাধনা যেমন তার, এই মন্ত্র সে যেমিতি মনন করিব তার সাধনা সেইভাবে ভাবরে সফল হব। সাধন সাধনা পাই ধ্যান পাই রূপ গুণ উভয় চিন্তন করিবাকু হেব। রূপ না দেখে গুণ চিন্তা হয় কি কোনো কালে, রূপেরই সাথে গুণের চিন্তন, ধ্যান তো তাকেই বলে। রূপ না দেখে গুণের চিন্তা হয় কি কোনো কালে, ধ্যান করিবাকু হেলে কেবল গুণ চিন্তা কলে হব না, রূপ মনন করিবাকু হব। রূপেরই সাথে গুণের চিন্তন, ধ্যান তো তাকেই বলে। তেণু সাধনার মূল সূত্র হেলা ইষ্টঙ্ক প্রতি অনুরাগ। এই অনুরাগ অনুশীলন করিবাকু হুয়ে পিতামাতাঙ্কু কেন্দ্র করি, এই অনুরাগ আমার আরম্ভ হুয়ে পিতামাতাঙ্কু কেন্দ্র করি, তাঙ্কু দেবার ভিতর দেই করিবার ভিতর দেই মনিষর সদ্গুরু সাধনা অঙ্কুরিত হুয়ে মনিষ ভিতরে। ইষ্ট হি পরম মঙ্গল, তাঙ্কু ভল পাইবা সক্রিয় হই এইটা এইটা আরম্ভ হুয়ে পিলাদিনরু মনিষর আরম্ভ হুয়ে, এবং এইটা কলে হি হেলা আম চরিত্র তাঙ্ক ভাবরে অনুরঞ্জিত হেউথিব। প্রত্যাশা এই অনুরঞ্জনর প্রধান অন্তরায়, স্বার্থ প্রত্যাশা ইহাকু স্বার্থ প্রত্যাশা ইহাকু ইষ্ট প্রত্যাশারে পরিণত করিবা। আমি প্রত্যাশা পীড়িত হই তাঙ্কর অনুসরণ কলে প্রত্যাশা পূরণটা মুখ্য হয়ে ছিড়া হুয়ে ইষ্ট গৌণ হুয়ন্তি, সত্তার সম্বেগ হচ্ছি ইষ্টঙ্কর ইচ্ছা পূরণ, ইষ্টঙ্কর স্বার্থ পূরণ, ইষ্টঙ্কু প্রতিষ্ঠা করিবা। আর এইটাই হচ্ছে সাধনা, মনিষ ভিতরর স্নায়ু পেশী মন মস্তিষ্ক। শ্রী শ্রী ঠাকুর কহুচন্তি ভিতরর স্নায়ু পেশী মন মস্তিষ্ক রে যদি অবিকৃত থায়ে তেবে মনিষর সাধনা, মনিষর নিরলস প্রচেষ্টা, মনিষর ভল হেবার চেষ্টা এসবু কিছু সফল হব। ভিতরর স্নায়ু পেশী মন মস্তিষ্করে গুপ্ত বিকৃতি যদি অবস্থিত হয়ে, গুপ্ত বিকৃতি যদি থায়ে তাহলে যেকোনসি মুহূর্তে আমি ইষ্টঙ্ক ঠারু বিচ্ছিন্ন হইপারু, ইষ্টঙ্ক ঠারু বিচ্ছিন্ন হইপারু। এবং ঠাকুর কহুছন্তি এই যে কথা প্রভু কহুছন্তি যে
ता ए जो साधना करिबा को हेले मनर मन मन भितरर जो स्नायु पेशी मन एवं मस्तिष्क एगुडा को सुंदर भाबरे रखिबा को हबो अविकृत भाबरे रखिबा को हबो विषय इंद्रिय जोगे जगतेर सुख भोगे आगे लागे सुधा सम परे लागे विष एटा साधना रे जदि अवस्थान करे विषय इंद्रिय जोगे जगतेर सुख भोगे आगे लागे सुधा सम परे लागे विष ताई पाइते नर नारी খাটে অহর্নিশ নিষেদিন সেইটিপাই মনিষ লাগি রয়ে এটা কিন্তু সাধনা নুহ সাধনা হেইপারিব নাহি নিরলস প্রচেষ্টা হেইপারিব নাহি নিষ্পাদন হেইপারিব নাহি সম্পাদন হেইপারিব নাহি সিদ্ধি নিষ্পত্তি আরাধনা মনিষর হেইপারিব নাহি মনে পড়ি যায় সেই হিমায়তপুরে যেউ টিণ ছাত সেতবে ছিলা আশ্রমর টিণ ছাত ছিলা সেই টিণ ছাত কিভাবে ভাবে সুন্দর হব বঙ্গ উপসাগরে যেউ আসে ঝড় বঙ্গোপসাগরের উত্থিত ঝড় যে সিধাসড়খ হিমায়তপুরকু হিমায়তপুর উপরে বাড়ি হুয়ে এবং সে হিমায়তপুর যে থায় যে টিণ ছাত গুড়িক সেগুড়ি উড়ি যায় প্রত্যেক বর্ষ ঝড় ঝঞ্ঝারে টিণ ছাত গুড়ি উড়ি যায় শ্রী শ্রী ঠাকুরঙ্কর চেষ্টা শ্রী প্রভু তাঁকর চেষ্টা কিভাবে ভাবে সে টিণ ছাত এইভাবে ভাবে রিপিট হব এইভাবে ভাবে রিপিট হব এই প্রচন্ড ঘূর্ণি ঝড়ে এই প্রচন্ড ডিপ্রেশনরে এবং বঙ্গোপসাগর সুষ্ট বর্ষা দিনর প্রেসারে লঘুচাপরে সে টিণে উড়ি টিণ উড়িকি যাব না আসিছন্তি ভুবন মোহন দাস আসিছন্তি প্রভুঙ্কু প্রণাম করিবাকু একনিষ্ঠ ভক্ত ইছাপুর গান ফ্যাক্টরি কাম করন্তি এবং শ্রী শ্রী ঠাকুর তাঁকু পচারুছন্তি তু এই যে বন্ধুক কারখানারে কোন কাম করু না মু রাইফল রিপিটর কাম করে রাইফলকু রিপিট করে বন্ধুকটা ঠাকুর কৌছন্তি রাইফলটা রিপিট হবার কোন দরকার না বন্ধুকটা রিপিট হবা এইপাই দরকার যেতলে বন্ধুকটা ফায়ারিং হুয়ে যেতলে গুড়ি বন্ধুকরু ছড়া যায় আর্মিটা যেতলে বন্ধুকরু গুড়ি মারে সেতলে বন্ধুকটা রিক মানে ব্যাক কয়েল করে পছকু ধক্কা দিয়ে এবং সেই রিপিটটা যদি সুন্দর ন হুয়ে তাহলে বন্ধুকটা ফাটি যাই পারে এবং যেউ মানে যে বন্ধুক ধারি তাকু আঘাত পৌঁছেই পারে তেণু রিপিটটা যেতে সুন্দর হব শ্রী শ্রী ঠাকুর কৌছন্তি ওই হাতে যে রিপিট করেছিস ওই রিপিটের সাধনাটা আমার একটা কাজে লাগাবি সেদিন ভুবন মোহন দাস কইছিলেন ঠাকুর মু পাঁচ দিন পরে আসিকিরি আপনাদের দেখা করিবি এবং পাঁচ দিন পরে ভুবন মোহন দাস আসিলে ঠাকুরঙ্কু প্রণাম কলে কলে ঠাকুর আপনি সেদিন কি বলছিলেন শ্রী শ্রী ঠাকুর কৌছন্তি আমি সেদিন বলছিলাম তোর ওই যে রাইফেল রিপিট করার হাত সেই যে সূক্ষ্ম হাত সেই যে নিরল প্রচেষ্টা সেই যে সাধনা সেই রিপিট করার সময় তোর মনের যে বিশাল চিন্তা অনন্ত চিন্তা যে এই বন্দুকটা বন্দুকধারী শ্রী শ্রী ঠাকুর মনীষর মন ভিতরে গোটে বিশাল দৃষ্টি বিশ্ব রূপ মনীষর মন ভিতরে চেতিয়ে দিয়ন্তি তাঁকর কথাবার্তা ভিতরে মনীষ অন্তরের বিশ্বরূপটা দেখিপারে শ্রী শ্রী ঠাকুর কৌছন্তি এই যে রিপিটের যে সেই বিশ্বরূপ তুমি দেখেছ এই পাবনার যেতে আমার এই আশ্রমরে এই যে হিমায়তপুরে যে ঘর টিণ ছাউনি হচ্ছে তাকে এভাবে ভাবে রিপিট করা হব যেমন সেটা বঙ্গোপসাগরের উচ্ছিত ঘূর্ণি ঝড়ে যেতে প্রচন্ড বেগরে হিট করে আঘাত দিয়ে সেটা যেমন উড়ি না যায় প্রত্যেক বর্ষ ওই যে উড়ি যায় পুঁ তাকে রিপিট পুঁ তাকে মানে রিপ্লেস করা পুঁ তাকে পুনর ইয়ে কাম পুনর্বসতি কাম করা বহু খরচ হুয়ে এই ইয়েরু এভাবে ভাবে রিপিট করিব যেমিতি সেইটা সুন্দর ভাবে থাকে সেদিন ভুবন মোহন দাস প্রণাম করি তাঁকর ঠাকুরঙ্কর সেই নির্দেশ মানি নেলে এবং সেই কামরে লাগিলে ঠাকুর পচারিলে তু পাঁচ দিন সময় কাহিকি নেলু না শ্রী শ্রী ঠাকুর সেতবে সে ভুবন দা কহিলে যে মোর সেতবে চাকরি থিলা আজি মোর চাকরি নাহি সেই চাকরি রু মু ইস্তফা দিয়ে আসিছি প্রভুঙ্কর কাম করিবি ইষ্টঙ্কর কাম করিবি নিরলস প্রচেষ্টা লাগি রহলে যদি পছ চিন্তা পছ টান গোটে থাকে তাহলে মু হয়ে তো পারিবিনি সেই নিরলস প্রচেষ্টারে সেই যে রাইফেল রিপিটর যে সূক্ষ্ম জ্ঞানরে সেই সাধনারে সেদিন হিমায়তপুরর সেই টিণ ছপর ঘরকু সেই সাধনার জ্ঞানরে যে রিপিট করেছিলে সেই সেই রিপিট সেই ছাত সেই লঘুচাপরে সেই ছাত মানে তার সে উড়ু নথিলা এই যে কথা এই যে ঠাকুরঙ্কর সেই যে কথা পুরোনা দীক্ষিত বহু পুরোনা দীক্ষিত ঘরর পিলা
পিলা দিনু বাপা মাঙ্ক সাঙ্গে আশ্রম কু আসে, আশ্রম কু বুলি আসে এবং আশ্রমের বিভিন্ন কথা দেখে, কিন্তু সবুঠু তার আকর্ষণীয় তাঁকু লাগে এই যে কর্মী মানে দণ্ড ধরি বুলন্তি, কি সুন্দর হয়েছি, উপরে গোটে রূপা ভলিয়া চকচক করুছি, তলে গোটে রূপা ভলিয়া চকচক করুছি, মধ্যে গোটে কড়া ইয়ে, এই যে দেখে পিলাটি মানে উদ্বুদ্ধ হয়ে তাকে বহুত সুন্দর লাগে সেই দণ্ডটা, কোঁ পিলার কোঁ কথাটা ভালো লাগে এবং দণ্ড বিষয়ে বহু প্রশ্ন থাকে। পিলাটি বড় হেলা এবং বড় হয়ে ম্যাট্রিক পাস কলা, কলেজের পাঠ পড়িলা, বড় হয়ে গলা, বাপা তাঁকর প্রয়াত হয়েছিল, পিলাটি সেই আশ্রমে আসে সেই দণ্ড দেখে দিনে শ্রী শ্রী ঠাকুর কহিলে তুম তোতে মানে দণ্ড পাই বাউঁশ আনিবাকু হব, এই যে দণ্ড পাই বাউঁশ আনিবাকু হব, এই যে পিলাদিন সেই নিরলস প্রচেষ্টা যে দেখে যে দণ্ড কোঁঠু আসে কোণ হুয়ে, তা মনরে যে অনন্ত জিজ্ঞাসা, তা মনরে যে অনন্ত প্রশ্ন, সেই দণ্ড সেই প্রশ্নটা সমাধিত হব বলে শ্রী শ্রী ঠাকুর তাকে কহুছন্তি, ওই যেখানে তৈরি হয় ওখান থেকে বুঝে নাও কোঁঠু আনিবাকু হব, কোণ করিবাকু হব, যেমিতি শ্রী শ্রী ঠাকুর তার মনর কথাটা বুঝি পারিলে পিলাটি যুবকটি অত্যন্ত খুশি হেলে, অত্যন্ত ইয়ে হেলে, প্রীত হেলে এবং যাই যে বুঝিলে মুঙ্গের ডিস্ট্রিক্ট বিহারর বরিয়ারপুর জংশন গোটে অছি, বরিয়ারপুর জংশনরে যাই ওহ্লাইবাকু হব, বরিয়ারপুর নিকটরে গোটে বরিয়ার জঙ্গল অছি, বাউঁশ জঙ্গল অছি, সেই জঙ্গলরে দণ্ড বাউঁশ মিলে, এই যে উৎপত্তি স্থল দণ্ড বাউঁশর, এই যে ঐতিহাসিক স্থল দণ্ড বাউঁশর আজ দেখিবার মোর সৌভাগ্য হব, তা জীবনর যেমিতি গোটে সাধনা থিলা, জীবনর যেমিতি তার গোটে প্রচেষ্টা থিলা তাঁকর, এবং সে সেইটু ট্রেনরে উঠি গলে যে বরিয়ারপুর জংশন গলে, মুঙ্গের ডিস্ট্রিক্ট বরিয়ারপুর জংশন কু গলে, সেইটি উলহেইলে সব ভোর বেলা উলহেইলে নিত্যকর্ম সারি স্টেশনর প্ল্যাটফর্মরে, এবং সেইটু পচারি যে আশ্রমরু জানি আসিলে, এবং সেইটু মধ্যে পচারি সে গলে সেই বরিয়ারপুর বাউঁশ জঙ্গল কু গলে, সারাদিন ধরি সেই জঙ্গলর দণ্ড লোকমানে সেইটি থিলে তাঁক সাঙ্গে সেই দণ্ড মানে সে কাটিবারে সাহায্য কলে, এবং গোটে গাড়িরে তাকু লোড কলে, বিড়া বিড়া বাঁধি তাকু লোড কলে, মনরে অত্যন্ত আনন্দ, অপার আনন্দ, এতে সুন্দর এই এই যে বাড়ি বাউঁশ বাড়ি হয়েছি, বাউঁশ দণ্ড হয়েছি, বাউঁশ লাঠি ভলিয়া হয়েছি, তাকু যে বিড়া করিকি আনিলে সেই গাড়িরে আনিলে, আনিকি সেই বরিয়ারপুর জংশনরে সেইটি পৌঁছিলে, এবং সেইটি বিশ্রাম নেলে, শেষ ট্রেনটা বাহারি যাইছি যশিডিকু, শেষ ট্রেনটা যশিডি আড়ুকু বাহারি যাইছি, বিশ্রাম নেউছন্তি সে বরিয়ারপুর স্টেশনরে, জনে অফিসর থান্তি শ্রী শ্রী ঠাকুরঙ্কর দীক্ষিত, সে প্রায় দেখন্তি যে বাউঁশ দণ্ড আনিবাকু যে লোকমানে আসন্তি, সে অভ্যস্ত, সে ভাবিলে এই যুবক মহোদয় আসিছন্তি সে বাউঁশ দণ্ড নেবাকু, এবং তা পাখে আসিকি পচারিলে যে যে ট্রেনটা যে মিস কলে এই পরবর্তী ট্রেন এতটা সময়ে আসিব, এবং পরবর্তী ট্রেনর টিকেট অছি কি নাহি, পচারিকি তাঁকু গোটে টিকেট করি তাঁক পাখে আনিকি দেইগলে, এবং কলে এইটি বিশ্রাম করন্তু, এতটা বেলে ট্রেন আসিব, এই প্ল্যাটফর্মরে আসিব, এইঠু আপন চড়িবে, এবং তাঁকু যেতবে সে পয়সা দেলে যে মো এই যে টিকেটর পয়সা সে নেলে নাহি, কারণ সে কহিলে যে প্রত্যেক থর এই বাউঁশ দেখিকি মু বুঝিপারে আশ্রমরে আসিছন্তি, ঠাকুরঙ্কর আশ্রমরে আসিছন্তি, শ্রী শ্রী ঠাকুর মোর মানে মু তো কিছু করিপারেনি, চাকরি বাকরিরে বহুত কম ইয়ে করে, কিন্তু যে মানে দণ্ড নেবাকু আসন্তি তাঁকু তাঁক পাই কিছুটা ব্যবস্থা করে দিয়ে, এই কথা সে কহিলে প্রভুঙ্কু পাই প্রণামী দেলে, যে মোর এই প্রণামী দেই দেবে ঠাকুরঙ্ক পাখরে, এই যে কথা কহিলে সে পিলাটি মনরে আহুরি গোটে মানে বিশাল গোটে সেই যে তার সেই নিরলস প্রচেষ্টার আউ গোটে দিগ, সাধনার আউ গোটে দিগ, কেতে মানুষ কেতে প্রকার ভাব, এই যে মহাজাগতিক ভাব রয়েছে, এইসব কথা তাঁক মন ভিতরে আসিলা, এবং নির্দিষ্ট সময়ের ট্রেন আসিলা, ট্রেনরে বসি সে যাত্রা আরম্ভ কলে, এবং দণ্ড নেই সেই যশিডি স্টেশনরে ওহ্লাই, তাপরে আশ্রমকু গলে, এবং শ্রী শ্রী ঠাকুরঙ্কু নিবেদন করিবার সে শ্রী শ্রী ঠাকুর প্রীত হেলে, সেই দণ্ড সেই শ্রী রখিদেলে, তাঁকর মনর যে গোটে স্বপ্ন থিলা সেই স্বপ্ন আজি পূর্ণ হেলা, তেণু যে সাধনাই করোনাকে করোনা কেন নিষ্ঠা, কিন্তু তারই হতা স্খলন হারা নিষ্ঠা কৃতি, এনেই থাকে সার্থকতা, সে স্খলন মানে অস্খলিত নিষ্ঠা
তাঙ্কর সেদিন সে সার্থকতার রূপান্তরিত হয়েছিল। শ্রী শ্রী ঠাকুরঙ্কর জনে ভক্ত ছিল সুবোধ সরকার, মানে আমি যেতবে স্টেশনরে ছিড়া হয়েছাও, যশোরী স্টেশনরে মাইকরে আনাউন্সমেন্ট হুয়ে আপকি আগলি ট্রেন ঝা ঝা স্টেশন মে খাড়ি হয়, এইটা মু প্রায় শুনে এবং যেতবে মু পড়িলি ঝা ঝা স্টেশনর স্টেশন মাস্টার সুবোধ সরকার সে আসিছন্তি ঠাকুরঙ্কু দর্শন করিবা পাই ভোর বেলা শ্রী শ্রী ঠাকুর বরাল বাংলো পাখরে ছিড়া হয়েছন্তি এবং তাঙ্কু প্রণাম নিবেদন কলে। শ্রী শ্রী ঠাকুর কহিলে সৎসঙ্গ রসই সোনা মন্দিরে কিছু মানে গাছ গাছড়া দ্বারা চলে ওষুধ তৈরি হুয়ে ঝাঝা স্টেশন পাখরে যে পাহাড়টা আছে সেই পাহাড়রে সেই ঔষধীয় গছপত্র রহিছি তার মানে আনিবাকু হব সংগ্রহ করিবাকু হব, সেই গছপত্রর আবশ্যকীয় ঔষধ পাই পত্র ইয়ে ইত্যাদি সংগ্রহ করিবাকু হব, সেগুড়াক কিভাবে ভাবরে কোন কোন লাগিব রসই সোনা মন্দিররু বুঝিকিরি আপনা যাআন্তু এবং সেগুড়িক নেই আসন্তু। কালি সকালে সূর্যোদয় পূর্বরু সেই চেরুমূলি পত্রগুড়াক দরকার, এগুড়াক আনিবে। এই যে কথা শ্রী শ্রী ঠাকুর তাঙ্কু কহিদেলে সেই কথা সে মানে তাঙ্কর শিরোধার্য করি প্রভুঙ্কু প্রণাম করি পুনরায় সে গলে ঝাঝা স্টেশনরে ওলেই তাঙ্কু আউ স্টেশন অফিস স্টেশন কোয়ার্টারকু যিবাকু সময় হেলা নাহি, সে সেইঠু চালিগলে সেই পাহাড়কু চালিগলে এবং গলাবেলে মানে গোটে অখা এবং কিছু যোন কাটিবার কইঁচি ইত্যাদি কিছু সংগ্রহ করি নেই গলে। সেই পাহাড় ভিতরে যে কথা সে রসই সোনা মন্দিররু যে গছ কথা সে লিখি আনিছিলে সেই সব দেখি দেখি সেই গছ চিহ্নি তা পাখরু কটাকটি করি সে অখারে ভর্তি কলে এবং গভীর জঙ্গল ভিতরকে পশি যাইছন্তি। সন্ধ্যা হয়ে যাইছি বাহারিকে দেখন্তি যে সন্ধ্যা হয়ে যাইছি এবং সেই অখাটা নেই কাঁধরে পকি চালিলে ঝাঝা স্টেশনকু চালিলে এবং ঝাঝা স্টেশনরে যাই দেখিলে লাস্ট ট্রেনটা সেইঠু চালি যাইছি। এই যে লাস্ট ট্রেন চালি যাইছি সেই লাস্ট ট্রেন যে মানে সেইঠু সে স্টেশনরে বসি রহিলে পরবর্তী ট্রেন আসিলা, পরবর্তী ট্রেন বহু দেরি অছি এবং যে লেট অছি সেই রেল লাইন উপর দেই অখাটা কাঁধরে নেই সে চালিলে যশির এই যে ঝাঝারু যশির স্টেশন চালিলে, চালি চালি যশির স্টেশন আসিলে এবং প্ল্যাটফর্মরে সেইগুড়াক রখি তার যে অনাবশ্যকীয় যে পত্র ডাল ইত্যাদি আসিছিলা সেগুড়াক বাছি তাকে গোটে কড়াই রখিলে এবং টিকে আলু ফিটিবারু যশির স্টেশনরু সৎসঙ্গ নগর যে দেওঘর সেইটি যাত্রা কলে এবং শ্রী শ্রী ঠাকুর সেইটি ছিড়া হয়েছান্তি এবং শ্রী শ্রী ঠাকুর কহুছন্তি এই যে শুনেছি হনুমানকে শুনেছি সূর্যের বগল দাবা করা, সূর্যঙ্কু বগল মানে কাখরে জাকি দেইছিলে হনুমান জাকি দেইছিলে তাঙ্কর সেই সাধনা বড়রে যে আনি আনিবাকু যাইছিলে বিশল্যকরণী গন্ধমার্দন পর্বতরু বিশল্যকরণে আনিবাকু যাইছিলে। সূর্য উদয় পরে যদি ঔষধটা দিয়া হুয়ে প্রভুঙ্কু লক্ষ্মণঙ্কু যদি ঔষধ দিয়া হুয়ে অচেত হয়েকি পড়িছন্তি যে বৈদ্য কহিছন্তি যদি সেইটা যদি দিয়া হুয়ে সূর্যোদয় পরে তাহলে ঔষধটা কাম করিবনি, তেণু সূর্য উদয় পূর্বরু ঔষধ প্রয়োগ করিবা দরকার। যেউ টিকে দেরি হেলা রাস্তারে বিভিন্ন বাধা অতিক্রম করি যেউ দেরি হেলা সেই অতিক্রম করিবাকু যেউ দেরি হেলা সেই সময় ভিতরে সূর্য উদয় হেবার সময় হয়ে গলা এবং হনুমান সূর্যঙ্কু তাঙ্কর কাখরে জাকি দেইছিলে সূর্য উদয় হেবাটা সূর্য উঠিবাকু বিলম্ব করিছিলে এবং এই প্রভুঙ্কু ঔষধ সেবন করিবা পরে সূর্য উঠিছিলে। শ্রী শ্রী ঠাকুর কহুছন্তি আসলে সূর্যকে বগল দাবা করেনি, সূর্যঙ্কু কাখরে জাগি নাহান্তি। মনুষ্য যেতবেড়ে কর্ম করে হি বিটস দ্য টাইম মানে সময়কু পরাস্ত এবং পরাভূত করি সময় উপযোগী মানে এভাবে ভাবে মানুষ কর্ম করন্তি সময় তাঙ্ক পাখরে হার মানে, তেণু সেই কর্মটা কাল জয়ী কর্ম হুয়ে এভাবে ভাবে সে কালকু সময়কু জয় করে যে কর্ম করেছিল হনুমান সেইটাকু কহুছন্তি যে সূর্যঙ্কু বগল দাবা করেছিলে সূর্যঙ্কু কাখরে জাকি দিয়েছিলে। আসলে কিন্তু তাহা নুয়ে আমি যদি সময়কু পরাস্ত পরাভূত করি আমি যদি কর্ম করিপারু নির্দিষ্ট সময়ের আগরু যদি আমি কর্ম করিপারু তাহলে সেই সূর্যঙ্কু কাখরে জাকিবার সামিল হুয়ে এবং সেদিন সেই ঝাঝা স্টেশন স্টেশন মাস্টার যে সুবোধ সরকার তাঙ্কর সেই প্রচেষ্টা তাঙ্কর সফল হয়েছিল। ইহা ছিল গোটে তাঙ্কর নিরলস প্রচেষ্টা নিরলস সাধনা সাধনা ছিল সীতাঙ্কর সাধনা ছিল
এবং সেই যে সীতাঙ্কর সাধনা লা আমি সাধারণত ভাবু এই যে যে বিবাহ এবং সুখরে দাম্পত্য জীবন অনাদিকাল সুখরে ইয়ে হব এবং পিলা ছুয়া ঘর সংসার ইয়ে কলে মু তিনিটা কথা মোর মনে পড়ে সীতাঙ্ক কথা সাবিত্রীঙ্ক কথা শকুন্তলাঙ্ক কথা এই মাঙ্কর কথা মনে পড়ে পুরাণরে বর্ণিত ইয়াঙ্কর কথা মনে পড়ে শেষ সময়রে সীতা কহুছন্তি হনুমানকু কহুছন্তি যে সারা সমগ্র জীবন মু স্বামী সুখ উপভোগ করি পারিলি নাহিঁ এই যে জীবনর সাধনা জীবনর যে নিরলস প্রচেষ্টা এই কথা কহিবাকু যাই মানে সে কহুছন্তি মু জীবনরে স্বামী সুখ উপভোগ করি পারিলি নাহিঁ যেতবেলে হরধনু ভাঙ্গি মতে প্রভু মানে প্রভুঙ্ক সহিত মোর স্বয়ম্বর হেলা প্রভুঙ্ক সহিত মোর শুভ পরিণয় অনুষ্ঠিত হেলা মু প্রভুঙ্ক হাত ধরি যেতবেলে শাশুঘরকু আসিলি এইটি কৈকে এবং মন্থরা মো পছরে লাগিলে এবং যে 14 বর্ষ বনবাস গলি শ্বশুর তাঁকর মৃত্যুবরণ হেলা এবং সেই মৃত্যুবরণ পরে বশিষ্ঠ মানে মোর স্বামী যে ক্রন্দন করেছিল কুল পুরোহিত বশিষ্ঠ তাঁকু সান্ত্বনা প্রদান করেছিল যে জ্ঞান হইতে লভে ধর্ম জ্ঞানে পাপ খণ্ডে জ্ঞানের প্রতাপে সব তরে যমর দণ্ডে অনন্ত লোচন জ্ঞান শুনো মহাজন তোমাতে সেই দিব্য জ্ঞান আছে হে রাজন হে রাজন তুম ভিতরে সেই দিব্য জ্ঞান আছে তুমি শোকরে অভিভূত হো নাহি যেতবেলে সেই বনবাসে প্রভু থিলে মু থিলি এবং ভাই লক্ষণ যেতবেলে থিলে সেই ভিতরে সেই জ্ঞান হইতে লভে দণ্ড জ্ঞানে পাপ খণ্ডে মানে জ্ঞানের পাপ খণ্ডে মানে এই যে কথা কহিছিলে তেণু বনবাসরে যেতবেলে আমি রহিলু সেইটি মানে অপহৃত হেলি রাবণ মতে অপহরণ কলে অশোক বনরে রহিলি এবং অশোক বনরে রহিলি প্রভু আসিকি মতে উদ্ধার কলে এবং উদ্ধার করি যেতবেলে মু যাউছি মতে মন্দদরে অভিশাপ দেলে অতি হরষে চলিয়াছ স্বামী দর্শনে মন্দদরি কান্দে হেথা স্বামীর বিহনে তু চালিছু স্বামীঙ্কু দর্শন করিবা পাই সীতা চালিছন্তি রামঙ্কু দর্শন করিবা পাই মন্দদরি কান্দে হেথা স্বামীর বিহনে কৃত্তিবাস রামায়ণরে লেখা আছে মন্দদরি এটি স্বামীঙ্ক বিহনরে কান্দুছন্তি এ আনন্দ নিরানন্দ হইবে অকস্মাৎ পূর্ব সকল কথা ভুলিবেন রঘুনাথ মন্দদরি সেদিন কহিছিলে মো স্বামী যাহা হুয়ন্তু সে মোর স্বামী মু আজি তাঁকু হরেইছি সে হত হইছন্তি এই যুদ্ধরে এবং সেই যে মারা যাইছন্তি তুমি হরসরে চাউছ স্বামী দর্শন করিবাকু তোর এই আনন্দ নিরানন্দ হব মন্দদরি সেদিন অভিশাপ দিয়েছিলে সীতাঙ্কু হে হনুমান সে অভিশাপ বহন করি মু লঙ্কা ছাড়িলি এবং যেতবেলে পুনি অযোধ্যাকু ফেরিলি প্রজামানে মোর চরিত্র প্রতি সন্দিহান হেলে মো চরিত্রে সন্দেহ প্রকাশ কলে এবং প্রভুঙ্ক কানকু সেই কথা যেতবেলে গলা প্রভু মতে ত্যাগ কলে আশ্রমরে ছাড়ি দেলে এবং এই যে বাল্মীকিঙ্কর আশ্রমরে ছাড়ি দেলে সেইটি লবকুশ জন্ম হেলে এবং আউ জীবনরে মু যে স্বামী সুখ এই স্বামী সুখ মোর জীবনরে মু পাইলি নাহি তেণু এই যে কথা স্বামী সুখ কথা মু যে জীবনরে পাইলি নাহি আমি সাধারণত ভাবু যে কিভাবে ভাবরে আমি সাধারণত ভাবু যে মনিষটা মানে যে মানে চিরন্তনী রাম সীতা আমি সদাবেলে এক্সাম্পল দৌ রাম সীতের মতন সুখী সুখী হুও আমি যে এক্সাম্পল দৌ কিন্তু সেদিন সীতা কহুছন্তি হনুমানকু জীবনে যে স্বামী সুখ পাইলি নাহি বহু মানে ঝড় ঝঞ্ঝা ভিতরে জীবন অতিবাহিত হেলা জীবনে ন পারিলে মতে মরণে সেবিকা করিদেব প্রভুঙ্ক চরণে হে হনুমান মু জীবনরে যেটা পারিলি নাহি সেবিকা করিদেব প্রভুঙ্ক চরণে মো তনু দগ্ধ হেলে হেব তো খার গঙ্গাধর মেহের লেখুছন্তি যে তপস্বিনী কবিতারে আজি সেই সাধনা অধ্যায়রে মোর মনে পড়ুছি তাঙ্কর সাধনা দেখন্তু সারাটা জীবন সীতাঙ্কর যে মানে সাধনা আজি সেই সাধনা অমর হয়ে রয়েছি জীবনে ন পারিলে মতে মরণে সেবিকা করিদেব প্রভুঙ্ক চরণে মো তনু দগ্ধ হেলে হেব তো খার মোর এই শরীরটা দগ্ধ হেলে যে পাউঁশ হব তাকু করাই দেব পাদ পেশার সেই পাউঁশ মোর তনুরু যে জড়াইকি দগ্ধ হইকি যে পাউঁশটা আসব সে পাউঁশকু সার মানে মানে গোটে বৃক্ষ তলে দিয়ে বৃক্ষ মূলে দিয়ে গোটে বৃক্ষ বড়াইব সে তরু কাষ্ঠ দিয়ে বর্ধকী হস্তে সেই তরু যে বড় হব তার কাঠ দিয়ে বর্ধকী হস্তে করাই দেব প্রভু পাদুকা মতে প্রভুঙ্কর হলে পাদুকা করিদেব সেই কাঠরে যে গছটা মোর ভস্মরে বড়িব সেই গছর কাঠরে প্রভুঙ্কর
মানে পাদ পাই হলে পাদুকা করে দেব জীবনরে তো পারিলি না মরণোত্তর মু প্রভুঙ্কর পাদুকা হয়ে রহবি তাঁকর সেবা করে রহবি যে সেবাটা মু পাই মানে যে সেবাটা করে পারিলি না মোর জীবনরে মু যে সেবাটা করে পারিলি না এই যে কথা সেদিন প্রভুঙ্কু কহিছিলে যে হনুমানকু কহিছিলে সীতা কহিছিলে মু সেইটা পড়িকিরি মোর পুনি সেইটা মোর মোর মনে হয়ে যে জীবন গোটে সাধনা যে সদাবেলে যে সুখ স্বাচ্ছন্দ্যে জনে রহব দয়ালুঙ্কু ধরি তাঁকর দীক্ষিত হয়ে তাঁকর নাম মনন করি আমি এইটা হি আমি অনুভব করিছু যে আমার সাধনা হচ্ছে জীবনর যে কোনসি পরিস্থিতিরে আমি যেমতি অটুট রহু প্রভু কহিছন্তি যেভাবে আমি ভাঙ্গি ন পড়ু যেভাবে ভাবে আমি অগ্রসর হইথাও যেমিতি সাবিত্রী যাইছিলে আজি সাবিত্রী ব্রত সাবিত্রী চতুর্দশী চতুর্দিগরে হুয়ে সাবিত্রী যাইছিলে বুলিবা পাই সখী মানক গহণরে অশ্বপতি রাজাঙ্কর কন্যা সাবিত্রী বুলিবাকু যাইছিলে এবং বুলু বুলু মানে অপরূপ জনে যুবককু দেখিলে এবং মনস্থ কলে মু ইয়াঙ্কু হি বাহা হেবি আসিকি মাঙ্কু কহিলে অশ্বপতি রাজাঙ্কর স্ত্রী সাবিত্রীঙ্কর মা তাঙ্কু কহিলে মা মু সেই যুবককু বাহা হেবি এবং মা এবং বাপা আলোচনা করি তাঙ্কর কুলগুরুঙ্কু ডাকিলে কুলগুরু আসিলে এবং নিভৃত কক্ষরে সাবিত্রীঙ্ক সাঙ্গে সে আলোচনা কলে যে তুমি যাহাকু বাহা করিব কহুছ সে রূপবান সবুকিছি যুবক সবুকিছি কিন্তু সে অন্ধ রাজা দ্যুমৎ সেনঙ্কর পুয় সে হচ্ছে সত্যবান এবং তাঁকর আয়ু হচ্ছে আউ ক্ষণ আয়ু তাঁকর আউ অল্প আয়ু এই তাঁকু নেই তুমি কিভাবে ভাবরে ঘর সংসার করিব কিন্তু সাবিত্রী কহিলে যাহা কিছু হো না কাহি মু তাঁকু হি বাহা হেবি তাঁকর এই দৃঢ়তা দেখি বিবাহর দৃঢ়তা দেখি সেদিন তাঁকর কুলগুরু নারদ বাপা মাঙ্কু কহিলে যে ইতিহাস রচিত হওয়াকু যাউছি তাকে সেইটি হি বাহা দিয়ন্তু তেণু অন্ধ রাজা দ্যুমৎ সেনঙ্কর পুয় রাজ্যরু বিতাড়িত রজা দ্যুমৎ সেনঙ্ক পুয় সত্যবানঙ্কু বাহা হেলে এই যে সাপ কামুড়ারে সত্যবানঙ্কর মৃত্যু হেলা এবং তাঁকর জীবনর সেই সাধনা জীবনর সেই সাধনা যমপুরকু যাই বিভিন্ন কথা করি তাঁকু যেতবে পুনর্জীবিত কলে জীবনর বহুদিন জীবনর যৌবনর সময় অতিবাহিত হয়েছি এবং তাঁকু কিন্তু সেই প্রাণ নেই যেতবে তাঁকু ফেরিলে ঘর সংসার যেতবে কলে তাঁকর যে স্বামীনিষ্ঠার সাধনা এই স্বামীনিষ্ঠার সাধনা আজি পর্যন্ত সেই সাবিত্রী চতুর্দশী সাবিত্রী ব্রত পালন মানুষ করতে কিন্তু জীবনরে এই যে সাধনা করেছিল যেপাই অমরত্ব প্রাপ্ত হয়েছিল মোর মনে হুয়ে জীবনর প্রত্যেকটি সাধনা মানুষের যে সেই সাধনা হি মানুষকে অমরত্ব করে সাধনা হি মানুষকে জীবনকে চিহ্নায় দয়ালুঙ্কু ধরি তাঁকর যজন যাজন ইষ্টভূতি সেবা অনুরাগ অনুশীলন উপভোগ প্রাপ্তি এবং দান তাঁকু ধরি এই যে আধ্যাত্মিক শারীরিক মানসিক সদাচার মানুষের নেই এই যে জীবনের এই যে সাধনা বড়রে যে মানুষ চিহ্নে এই সাধনা সেই সাবিত্রী সে মধ্য করেছিল যে স্বামী সুখ যে প্রথমরু সুদীর্ঘ জীবন যে অতিবাহিত করেছেন তা ভিতরে কষ্টকর জীবন বহুদিন তাঁকর সেই কষ্টকর জীবন লা প্রভুঙ্কর স্বামীঙ্কর প্রাণ পাইলে তাপরে ইত্যাদি সেই ঠিক সেইভাবে ভাবরে আলোচনা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর লেখুছেন শকুন্তলা এই যে দুষ্মন্ত শকুন্তলাঙ্কু দেখিলে এবং তাঁকু বাহা হওয়া পাই তাঁকু স্থির কলে এবং সেই যে কর্ণমুনি আশ্রমরে দেখিলে তাঁকু সেই তাঁকর সহিত সেই গোটে অঙ্গুঠি তাঁকু দেইগলে যে তুমি আসিব মু অমুক রাজ্যর রাজা এবং সেইটি মু বাহা হেবি এই যে শকুন্তলার প্রতিগৃহে যাত্রা তাঁকু সেই অনুসয়া প্রিয়ম্বদা দুই সখী তাঁকু ছাড়ি আসিলে এবং শকুন্তলা সেই তাঁকর যে মুদিটা দিয়েছিলে গাধেলা বেড়ে সেই মুদিটা হজিগলা এবং দুষ্মন্ত তাঁকু যেতবে সেইটি পৌঁছিলে তাঁকু চিহ্নি পারিলে না কিয়ে তুমি এবং সেই মুদি যে প্রাপ্তি যেতবে সেই মুদিটা অঙ্গুঠিটা যেতবে মিলিলা বহুদিন অতিবাহিত হয়ে যাইছি সেই যে মাছটা খাই দিয়েছিলে গপ আমি সমস্তে জানিছু সেই কথাগুলো আমার এই সাধনা অধ্যায়ে এইপাই মনে পড়ুছি এই হচ্ছে আর্য ভারত বর্ষ জ্ঞান গরিমা গরবিনী এই যে কথা সেই যে যেতবে তাঁকর দুষ্মন্তর মনে পড়িলা বহুদিন বিতি যাইছি এবং যাহা হোক সে শকুন্তলাঙ্কু গ্রহণ কলে বহুদিন পরে সেই পুয়র নাঁরে ভারতবর্ষ এই যে ভারতবর্ষ নাঁরে নামিত হয়েছি এই যে কথা ভারতবর্ষ নাঁরে নামিত হয়েছি এই সেই সাধনার ফল আজি সেই ভারতবর্ষ নাঁরে নামিত হয়েছে তেমন প্রত্যেকটি কথা প্রত্যেকটি
অবস্থা মনীষর সেই সাধনার হি মনীষর সেই সাধনার হি আসিছি তেণু সেই কথা মায়াধর মানসিং লেখুছেন যে কি ওড়িশার সুনামধন্য কবি ঠাকুরঙ্কর ভক্ত মধ্য থিলে ঠাকুরঙ্কু দেখিছিলে দীক্ষা গ্রহণ করিছিলে ধরামাটি লোভে ভুলি যায় নর নিত্যকালর সত্য কথা তেণু যুগে যুগে হজরত রসুল আসি ওঠ ধরি উঠান্তি মথা তেণু এই যে ওঠ ধরি উঠান্তি মথা ধরামাটি লোভে আমি কালর সত্যটা ভুলি যাও আমি যে সুখকু আমি সুখ বলে কহু সাধনা এবং এই সাধনারে এই যে চণ্ডী মানে যে সুরথ রাজা এবং সমাধি বৈশ্য অশ্বিন কৃষ্ণ অমাবস্যারে মানে রাজ্যর রাজা সুরথ রাজা রাজ্য ছাড়ি জঙ্গলরে বুলুছন্তি এবং সেই রাজ্যর জন ব্যবসায়ী বিজনেসম্যান সে মধ্য সেই জঙ্গলরে বুলুছন্তি তাঙ্কর সেই সত্যর সন্ধানরে জীবনর সত্যটা কোন সেই সত্য সন্ধানরে সাধনা ব্রত নেই রজা ছাড়িছন্তি মানে ঘর এবং এই বৈশ্য সেই রাজ্যর জনে ব্যবসায়ী সে মধ্য ছাড়িছন্তি ঘর ঘরে অশান্তি বুঝিপারুনাহান্তি যে জীবনটা কোন এবং পরস্পরঙ্কু সেই জঙ্গল ভিতরে দেখা হয়েছি জঙ্গল ভিতরে যে দেখা হয়েছি পরস্পর পরিচিত হচ্ছন্তি এবং মানে রজা হোক কিংবা প্রজা হোক জীবনর জিজ্ঞাসা জীবন জিজ্ঞাসাটা হচ্ছে সমস্তঙ্কর সমান সেই রজা হোক কিংবা প্রজা হোক জীবন জিজ্ঞাসা সমস্তঙ্কর সমান কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য সমস্তঙ্ক ভিতরে অছি সে যেতবড় রজা হোক যেতবড় প্রজা হোক এই যে তাঁকর এই যে সাধনা এই কথা সেমানে বুঝিলে যে তাঁকর দুইজনকর জীবনর কথা হচ্ছে সমান পারিবারিক অশান্তি এবং তাহলে অদূরে রয়েছে মেধা ঋষিঙ্কর আশ্রম মেধা ঋষিঙ্কর পাখকু যাই তাঁকর সমস্যা যে নিবেদন কলে মেধা ঋষি সেই সমস্যা সবুজাক তাঁকর সমস্যা শুনি সে মেধা ঋষি তাঁকু যে নিদান দেলে সেটা চণ্ডী কাব্য নামরে তেণু এই যে তাঁকর জীবন সাধনা জীবন জিজ্ঞাসার যে সাধনা আরম্ভ হেলা সেই সাধনার ফলস্বরূপ সেদিন মেধা ঋষি তাঁকু যে জ্ঞান দেলে সেটা চণ্ডী কাব্য রূপে এইটা বর্তমান বি আমার সেই পূজা মণ্ডপরে পড়া হুয়ে এবং সেদিন সেই বাজিতপুর স্টিমার ঘাটর স্টেশন মাস্টার অতুল চন্দ্র ভট্টাচার্য অন্যত্র বদলি হয়ে যাইছান্তি শ্রী শ্রী ঠাকুরঙ্কু নিবেদন কলে যে মু সেই জায়গায় মোর নূয়া বদলি জায়গায় কিভাবে ভাবে মু চলিবি এই নূয়া বদলি জায়গায় কিভাবে ভাবে মু ইয়ে করিবি আপনার ন দেখি আপনার মো পাই কিছু বার্তা দিওন্তু শ্রী শ্রী ঠাকুর গোটে এক্সাইজ বুকরে গোটে রাতিরে যে জীবনর সত্য কথা জীবনর সাধনার কথা এই জীবন এই যে সত্যানুসরণে লেখিদেলে সেটাকে অনুসরণ করিবা জীবনরে এই যে সাধনা ইষ্টঙ্কর ব্রতরে ব্রতী হবা সবুঠু বড় কথা এবং সেই যে লেখিদেলে সেই গোটে রাতিরে সেই 1910 মসিহারে সেই মানে এক্সাইজ খাতারে সেটা থিলা এবং 1918 মসিহারে প্রথম বিশ্বযুদ্ধর প্রাককালরে 1914 1918 প্রথম বিশ্বযুদ্ধ প্রাককালরে সেই নোটবুকরু সেটা পুস্তকাকারে প্রকাশিত হেলা তেণু জীবনর বহু কথা জীবনর ভক্তর প্রশ্নর উত্তররে ভক্তর সাধনারু প্রভু বহু তার উত্তররে বহু কথা কহিছন্তি যেমিতি সেই এভারেস্ট গিরিশৃঙ্গ এবং আটলান্টিক মহাসাগরর অন্তদেশ স্পর্শ করিবা পাইঁ যেউ মানে অভিযাত্রী দল শ্রী শ্রী ঠাকুরঙ্কু পাখরে নিবেদন করিছিলে এবং শ্রী শ্রী ঠাকুর এই যে সে নিবেদন শুনি কহিলে প্রকৃতির সৃষ্টি এভারেস্ট গিরিশৃঙ্গ তার উচ্চতা উণা করি পারিব নাহি এবং প্রকৃতির সৃষ্টি আটলান্টিক মহাসাগর তার গভীরতা উণা করি পারিব নাহি সুউচ্চ গিরিশৃঙ্গ এভারেস্টর শীর্ষকু চড়িবাকু হেলে আপনকু আপনকর যোগ্যতা বড়াইবাকু হব এবং সুতল যে আটলান্টিক মহাসাগর অতল অন্ত যাহার তাকে স্পর্শ করিবা পাই আপনকু আপনকর যোগ্যতা বড়াইবাকু হব তেণু এই পৃথিবীর সবকিছু সব সবকিছির মূল কথা হল যোগ্যতা ভৌতিক শক্তি নুহে নিয়ন্তা বিশ্ব তার অন্তরালে রহি সে শক্তি আধ্যাত্মিকি ধারণ পালন রক্ষণ করেন নিয়ত পাপাচারে কদাচারে সন্দুক্ষিত যথা বিধিরস নিঃসন্দেহে জানিও তথা দুর্বল পুরুষাকার দৈবী বলবান পুরুষাকার দুর্বল হয়ে গেলে মনীষ দৈবী শক্তির আশ্রয় খুঁজে গুণী গারিডি ডেউরিয়া এবং যে তন্ত্র মন্ত্র পূজা ইত্যাদির আশ্রয় খুঁজে শ্রী শ্রী ঠাকুর কহুচন্তি ভৌতিক শক্তি বিশ্বর নিয়ন্তা নুহ বিশ্বর নিয়ন্তা হচ্ছে মনীষর পুরুষাকার সে পুরুষ হোক আর স্ত্রী হোক সমস্ত ভিতরে গোটে কর্মশক্তি অছি সে নিয়ন্ত্রিত কর্মশক্তি যেতবে হুয়ে
ताकु कुआ जाए पुरुषाकार से पुरुषाकार हेले मनुष्य जो नैसर्गिक शक्ति अधिकारी हुए नैसर्गिक शक्ति होची प्राकृतिक शक्ति नैसर्गिक शक्ति होची स्वाभाविक शक्ति नैसर्गिक शक्ति होची चंद्र सूर्य ग्रह तारा को भासमान अवस्था रे जे रखिछंती सेई शक्ति ए नैसर्गिक शक्तिर मनुष्य अधिकारी हुए एवं से नैसर्गिक शक्तिटा मनुष्यर सेई पुरुषाकार रु सेई नैसर्गिक शक्तिटा आसे ए नैसर्गिक शक्ति बल रे ही मनुष्य तार जीवन रे तार बलवान हुए तेणु ये जो पुरुष माने पुरुष आकार इष्टवृत्ति पुरुष आकार दैवी योजन इष्टवृत्ति तारे ही कहे तेणु से पुरुष आकार बढ़ेवाई दैवी इंजिन संयुक्त करवाई पुरुष आकार से दैवी इंजिन संयुक्त करवाई से दैवी शक्ति मनुष्य बढ़ेवाई तार भौतिक शक्ति को पराभूत करवाई जो श्री श्री ठाकुर आगमन ये जो पुरुष आकार दैवी योजन तेणु कहले से योग्यतार कथा आपन को आपण मानकर योग्यता बढ़ेवा को हम ये योग्यता बल आपण असाध्य साधन करें पुणी ये योग्यतार कथा श्री श्री ठाकुर से दिन जो आसी हिमायतपुर ईश्वरदी स्टेशन रु जो आसी ईश्वरदी स्टेशन रु आसी जो जशी स्टेशन से दिन थे ये बिहार रो मुख्यमंत्री विनोदानंदन झा से श्री श्री ठाकुर को दर्शन करिवार अभिलाष नहीं श्री श्री ठाकुर को दर्शन करिवापई जेतले से आश्रम को आसी एवं कहउछंती ठाकुर ए जो माने आरंभ काल रे आपण को जो आश्रम तयारी करिवार जो कथा जो अर्घ भिक्षा कर बुलुछंती आश्रमिक माने मते बहुत कष्ट होउछि मु आश्रम को किछि दान करिवा को चाहे सरकारी अनुदान रे आश्रम गढ़ी देवा को चाहे श्री श्री ठाकुर चौक बसी थिले हाथ जोड़ी से दिन छिड़ा ही पड़ी थिले एवं कहिले जे माननीय मंत्री महोदय मते योग्यतार आशीर्वाद करंतु जो योग्यतार कथा से अभिजात्री दल को कही थिले जो योग्यतार कथा अन्यान्य मानक कही थिले से योग्यतार कथा से दिन बिहार रो मुख्यमंत्री को कहिले मंत्री महोदय मते योग्यतार आशीर्वाद करंतु मुझेभरी निजे योग्य हो उठे एवं मोर अनुसरणकारी असंख्य लोक को मुझे भाव में योग्य कर योग्य करे यो कथा श्री श्री ठाकुर कहले विनोदनंदन झा से दिन अभिभूत हो जाते जे सरकारी अनुदान प्रत्याख्यान कर श्री श्री ठाकुर अनुसरणकारी योग्यतार आशीर्वाद से दिन भिक्षा करते आज आम देखु समग्र भारत रे तथा बहिर्भारत रे ए ऑनलाइन सत्संग जे विशेष करी जेबठो आरंभ हेछि श्री श्री ठाकुर से जो साधना थिला योग्यतार आशीर्वाद थिला आमे देखु जो विश्वर कोणे अणुकोणे आज से शंखध्वनि होउछि राते घूमी उठिस जखन आराधना कर इष्ट वृत्तिर अर्घ दिए करिस यज्ञ संसाधन इष्ट अर्घटा आगे दिबी पिता मातार भरण पोषण करे तोरबे करबी परिवारेर प्रतिपालन एई साधना जीवनव्यापी साधना प्रभु दे जाइछंती एई साधना वनमाली मुहूर्त ब्रह्मचारी मुहूर्त प्रभु दे जाइछंती एई जो विश्वर कोणे अनुकोण रे सेई माने तांकर सूर्योदय एवं सूर्यास्त रे जो शंखध्वनित होउछि एई जो मंदिर इत्यादि निर्माण मंदिर इत्यादि जो तैयारी होउछि ए सब कथा जो होची ए आज तांकर सेई कोन दिन जो निवेदन करथिले तांकर सेई कथा आज विश्व रे प्रतिध्वनित होची आमे कित कित भली भाव रे आमे जादन सुनुचु ए साधनार कथा श्री श्री ठाकुर कहिबा को जाय कहउचंती शासक जेतबेले प्रवृत्ति अधीन हुए सेतबेले महासमर रो डर आसे दुई दुईटा महासमर श्री श्री ठाकुर देखिथिले मित्र शक्ति एवं केंद्र शक्ति एक्सिस पावर एंड अलाइड पावर एक्सिस पावर द्वितीय विश्वयुद्ध एक्सिस पावर थिले जर्मनी एवं जापान एवं जर्मनी एवं जापान थिले माय एक्सिस पावर केंद्र शक्ति मित्र शक्ति थिले बाकी पृथ्वी अमेरिका ब्रिटेन इत्यादि ए पृथ्वी थिले तांकर मित्र शक्ति थिले केंद्र शक्ति मित्र शक्ति आज जो यूक्रेन वार होउछि रशिया एवं यूक्रेन भितर जो ध्वस्त विध्वस्त कुढ़ कुढ़ सब आम प्रत्येक दिन पेपर रे आम देखुचु श्री श्री ठाकुर कहते प्रवृत्ति शासित जो बड़े मनीष हुए तार साधन रु विच्युत हुए एवं मोर मोर लक्ष्य हूँ
প্রবৃত্তি শাসিত মনুষ্যকে ইষ্ট শাসিতরে রূপান্তরিত করিবা এবং এহাই হচ্ছে জীবনর সাধনা। প্রত্যেক মহাপুরুষ আসিছন্তি পৃথিবীরে প্রবৃত্তি শাসিত মনুষ্যকে ইষ্ট শাসিত করিবা পাই বহু কষ্ট বহু ত্যাগ বহু কথা স্বীকার করিছন্তি। যীশুখ্রিস্ট ক্রুসিফাইড হলে এই মনুষ্য পাই এই তাঙ্কর যে সাধনা থিলা প্রবৃত্তি শাসিত মনুষ্যকে ইষ্ট শাসিত করিবা পাই মনুষ্য তাঙ্কর যে কথা বুঝিলা। কিন্তু যে দারদ রাজা জেরুজালেমর রাজা শ্রী শ্রী ঠাকুর কহুছন্তি সে তাঙ্কর সেই কথা বুঝিলে নাহিঁ এবং তাঙ্কু সে হত্যা করিবাকু উদ্যত হেলে ক্রস কাঠরে ক্রুশ কাঠরে তাঙ্কু ছিড়া করি দেই যে দেহরে কণ্টা বাড়াউছন্তি জল্লাদ কণ্টা বাড়াউছন্তি ধার ধার হয়ে রক্ত পড়ুছি হাতরে গোড়রে সে চিত্র আমি সমস্ত দেখুছু। জীবন্ত মনুষ্যটাকু যেতবে কণ্টা মারি সে ক্রুশবিদ্ধ করুছন্তি জল্লাদ এবং গোটে কথা তাঙ্ক ভিতরু বাহারিছি যে লর্ড ফরগিভ দেম দে ডু নট নো হোয়াট দে আর ডুইং। হে ঈশ্বরিয়াঙ্কু ক্ষমা কর এমানে অজ্ঞ এমানে জানি নাহান্তি এমানে কণ করুছন্তি। এই যে কথা সেদিন যীশুখ্রিস্টঙ্কর তাঙ্কর শ্রীমুখরু যে কথা বাহারিছিলা এমানে জানি নাহান্তি তারা বলে গেল ভালো ক্ষমা কর সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ। হে মনীষগণ হে প্রবৃত্তি মুখর মনীষগণ হে প্রবৃত্তি শাসিত মনীষগণ ক্ষমা কর সমস্তঙ্কু ভালো পাও সমস্তঙ্কু ইষ্ট শাসিত হুও বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ। অন্তরর বিদ্বেষ রূপক বিষটাকু নাশ কর। বরণীয় তারা স্মরণীয় তারা সেমানে বরণীয় সেমানে চিরস্মরণীয়। সেদিন যীশুখ্রিস্টঙ্কু ক্রুশবিদ্ধ করুথিলা বেড়ে সেইটি ছিড়া হয়েছিলে তাঙ্কর মা অনতি দূরে পুয়র ক্রুশবিদ্ধ কথা দেখুলে কি যন্ত্রণা কি সাধনা তাঙ্কর থিলা পুয়ঙ্কর ক্রুশবিদ্ধ অবস্থা দেখুলে এবং সেই মাদার মরিয়ম ছিড়া হয়েছিলে ছিড়া হয়েছিলে সেদিন সেই ভিড় ভিতরে যে দেখুলে প্রভুঙ্কর ক্রুশবিদ্ধ অবস্থা জীবন্ত মনুষ্যটাকে ক্রুশ কাষ্ঠরে বিদ্ধ করা হচ্ছে ছিলে। জেরুজালেমর অনন্যা সুন্দরী বেশ্যা ছিলে ম্যারি ম্যাকডোলিন শ্রী শ্রী ঠাকুর ম্যারি ম্যাকডোলিন কথা আলোচনা প্রসঙ্গে কহিছন্তি ম্যারি ম্যাকডোলিন সেদিন কহুছি মু বহু পুরুষর সঙ্গ করেছি মু কহুছি ইয়ে হচ্ছে মহাপুরুষ ইয়ে হচ্ছে ইষ্ট শাসিত মনীষ মনীষর উদ্ধার পাই তাঙ্কর মনীষকে সেই সাধন মার্গরে পরিচালিত করিবা পাই আসিছন্তি। কিন্তু সেদিন দাউদ রাজা বা সেই যে তাঙ্কর যে জল্লাদ বা তাঙ্কর শাসক বর্গ সেইদিন শুনি নথিলে শ্রী শ্রী ঠাকুর কহুছন্তি এই যে প্রবৃত্তি শাসনর কথা প্রবৃত্তি শাসনকে ইষ্ট শাসিতরে রূপান্তরিত করিবা কথা। বিশেষ করে ঠাকুর ইংরেজ সেনাপতি নেলসনঙ্কর কথা কহিছন্তি মু আশ্চর্য হলি আলোচনা প্রসঙ্গর দুই মানে বিংশ খণ্ডর 260 পৃষ্ঠারে শ্রী শ্রী ঠাকুর 20তম খণ্ডর 260 পৃষ্ঠারে শ্রী শ্রী ঠাকুর কহুছন্তি নেলসনের মতন জীবন বিসর্জন আমি কারুর ভিতরে দেখলাম না। ইংরেজ নৌসেনাপতি নেলসন মু সেটা এনসাইক্লোপিডিয়া কাঢ়িকি দেখিলি এবং গুগল মারিকি দেখিলি জিব্রাল্টর যুদ্ধ কথা শ্রী শ্রী ঠাকুর কহুছন্তি সেই কেন্দ্র শক্তি এবং মিত্র শক্তি ভিতরে যুদ্ধ 1805 মসিহারে সেতবে শ্রী শ্রী ঠাকুর ধরা অবতরণ করি নাহান্তি কিন্তু পুরুষোত্তম সর্বময় সর্বকালরে অছন্তি। 1805 মসিহারে ভয়ঙ্কর যুদ্ধ হইছিলা ব্যাটল অফ ট্রাফলগার সেই নেলসনঙ্ক সেই নেলসনকর সেনাপতিত্বরে ব্রিটিশ ফৌজ মানে প্রতিরোধ করিথিলে নেপোলিয়ন এবং স্পেন ফ্রান্স এবং স্পেনর মিলিত উদ্যম জিব্রাল্টর প্রণালী দেই ইংল্যান্ডকে দখল করিবার। ইংল্যান্ডকে দখল করে সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করিবে নেপোলিয়ন এবং স্পেন সেদিন কেন্দ্র শক্তি থিলে সেমানে আক্রমণ করিথিলে 1805 মসিহারে বিলাত আক্রমণ করিথিলে এবং ব্যাটেল অফ ট্রাফলগার ভয়ঙ্কর যুদ্ধ সেদিন হয়েছিল। নেলসনঙ্কর যে ইষ্ট শাসিত মন ইষ্ট শাসিত মন ভিতরে প্রবৃত্তি শাসিত নেপোলিয়ন এবং তাঙ্কর অ্যালি সেই স্পেনর তাঙ্কর দুর্বলতা গুড়াক চিহ্নিত করে পারিলে এবং সেই যে ইষ্ট শাসিত নেলসন সেদিন তাঙ্কর সেই আক্রমণকু এভাবে ভাবে পর্যুদস্ত এবং পণ্ড করেছিলে এভাবে ভাবে পণ্ড করেছিলে জীবনরে আউ নেপোলিয়ন এবং স্পেনর বিলাত দখল করিবা বিলাত জয় করিবার সারা জীবন পাই পণ্ড করি পণ্ড হয়ে যাই এবং ধ্বংস হয়ে যাই তাঁকর সেই স্বপ্ন সেই যুদ্ধরে নেলসন প্রাণ হরাইছিলে। শ্রী শ্রী ঠাকুর কহুছন্তি এই যে প্রাণ বিসর্জন এই যে ইষ্ট শাসিত প্রাণ বিসর্জন এই প্রাণ বিসর্জন এই যে সাধনা এই সাধনা মু কাহারি ভিতরে পৃথিবীরে এই রকম প্রাণ উৎসর্গ শ্রী শ্রী ঠাকুর কহুছন্তি এরকম প্রাণ উৎসর্গ মু ভারতবর্ষের মধ্যে মু দেখি নাহিঁ। এই যে কথা কহুছন্তি সেই নেলসনঙ্কর সেই যে
যুদ্ধর কথা, প্রবৃত্তি শাসিত, ইষ্ট শাসিত কথা, এই যে কহুচন্তি শ্রী শ্রী ঠাকুর কহুচন্তি, মানে ঊষর মরু, মনুষ্যর মনটা হচ্ছে যেতবে ঊষর মরু হয়ে, ঊষর মরু মানে যে মরুভূমিরে মরুদ্যান নাহি, সেই ঊষর মরুকু মরিচিকা, ঊষর মরুকু শ্যামলিমা ভূমিরে পরিণত করিবা পাই, ঊষর মরুকু শ্যামলিমা ভূমিরে পরিণত করিবা করিবা পাই দয়ালঙ্কর আগমন, প্রবৃত্তি শাসিতরু ইষ্ট শাসিত করিবা পাই দয়ালঙ্কর আগমন, এবং পিতামহী কবিতারে পূজ্যপাদ শ্রী শ্রী দাদা লেখুছন্তি মহাগম্ভীর মর্মরময়ী জগজ্জননী বড়মাঙ্ক উপরে লেখুছন্তি, মহাগম্ভীর মর্মরময়ী মায়া মেঘ মেদুরতা ঊষর মরুর কঠিন বক্ষে সজল বরষণে সহসা আনিয়া দেয় কোথা হতে প্রাণময় সরসতা, ঊষর মরুকু প্রাণময় মরু প্রাণময় ভূমিরে পরিণত করন্তি করুথিলা সেই পূজ্যপা পূজনীয়া সেই বড়মাঙ্কর স্নেহ, তাঙ্কর সাধনা, তাঙ্কর কথা, ঊষর মরুরে মানে যে মরুদান ঊষর মরুরে যে সৃষ্টি করুথিলা যে শ্যামলিমা শ্যামলিমা ভূমি ঊষর মরুরে সৃষ্টি করুথিলা শ্রী শ্রী ঠাকুর এই কথা কহিছন্তি। জীবনর সাধনা প্রত্যেক ব্যক্তিগত দাম্পত্য এবং পারিবারিক সাধনা, ঘরটাকু ঊষর মরুরু ঘরটাকু শ্যামলিমা ভূমিরে পরিণত করিপারে, পুয়োটা বাপাঙ্কু চিহ্নিপারে, বাপা পুঙ্কু চিহ্নিপারন্তি, স্বামী স্ত্রীকু চিহ্নিপারে, স্ত্রী স্বামীকু চিহ্নিপারে, এই যে ঊষর মরুর কঠিন বক্ষে সজল বরষণে সহসা আনিয়া দায়ী কথা হতে প্রাণময় সরসতা, শ্যাম সমারোহ মুখ তুলে চায় বিহবের কলতানে, দেখনি তোমরা আমি তো দেখেছি তাহার আঁখির মাঝে সুবিপুল স্নেহ অসীম ব্যাপ্তি আয়ুধ প্রসন্নতা, পূজ্যপদ দাদা লেখুছন্তি, বিশ্বজননী চরণ প্রান্তে আশ্রয় দিয়ে যাচ্ছে আশ্রয় পায় আশ্বাস পায় মিটে তার সব ক্ষুধা, দুদিনের লীলা সাঙ্গ করিয়া ফিরি আপনার দেশে আজও পিতামহী লক্ষ্মীমা আসি আশিস ছড়ান গ্রহণ তারকায় বসে, আজি মধ্যে সে আশিস ছড়ছন্তি প্রবৃত্তি শাসিত মনুষ্যকু ইষ্ট শাসিত করিবা পাই ইষ্ট ভাবরে ভাবায়িত করিবা পাই, সেইতিপাই পূজ্যপদ দাদা 3.5 কোটি দীক্ষার কথা কহিছন্তি, সমস্তে মধ্য লাগি পড়িছন্তি কসমোপলি সবু জায়গারে, সে ইউনাইটেড আরব এমিরেটস রে আমেরিকারে সবু জায়গারে যেউঠি যেউঠি শ্রী শ্রী ঠাকুরঙ্কর শঙ্খধ্বনি প্রার্থনা যেউঠি যেউঠি বিরাজমান হচ্ছি সমস্তে লাগি পড়িছন্তি, কাশ্মীর রু কন্যাকুমারী এবং আরব মহাসাগর বঙ্গোপসাগর পর্যন্ত এই ভূখণ্ডরে লোকে লাগি পড়িছন্তি কিভাবে ভাবরে সেই প্রবৃত্তি শাসিতকু ইষ্ট শাসিত আমকু পরিণত করিবা পাই আমকু ইষ্ট শাসিত করিবা পাই প্রভুঙ্কর যে ইচ্ছা 3.5 কোটি দীক্ষার কথা, এই যে কোভিড নির্মূল হব এবং পৃথিবীর যে অবস্থায় আজ আসি পৌঁছিছি, তৃতীয় বিশ্বযুদ্ধর যে পদধ্বনি হচ্ছি, তৃতীয় বিশ্বযুদ্ধ ন হয়ে পারে কিন্তু এই যে কথা মানুষ ভিতরে সৃষ্টি হচ্ছে কতবে যে কেউ অবস্থা আসব তাহার কোণী ইয়ে না, আজ সেই ইষ্ট সাধনা এবং প্রবৃত্তি শাসিতকু ইষ্ট শাসিত করিবার সেই যে সাধনা শ্রী শ্রী ঠাকুর দিয়ে যাইছেন্তি, এই প্রবৃত্তি শাসিত ইষ্ট শাসিত করিবার সাধনা, এবং শ্রী শ্রী ঠাকুর কহুচন্তি যে অগ্নি যেমন ঊর্ধ্বে উঠে বজ্রের তো আগুন আছে, অগ্নিটা হচ্ছে ইষ্ট শাসিত, অগ্নিটাকু আমি জাড়িলে দীপটাকু লণ্ঠনটাকু বা যাহাকু ডিবিটাকু যাহাকু আমি জাড়ু সে অগ্নিটা ঊর্ধ্বকু উঠে, অগ্নি যেমন ঊর্ধ্বে উঠে বজ্রের তো আগুন আছে, বজ্রর মধ্যে সেই নিয়া তা ভিতরে আছে কিন্তু ডিফারেন্স হচ্ছে পার্থক্য হচ্ছে অগ্নিটা ঊর্ধ্বমুখী হয়ে এবং বজ্রটা নিয়া নেইকি মধ্যে নিম্নমুখী হয়ে, বজ্র অগ্নি উঠে ঊর্ধ্ব পানে বজ্র আসে ধরার কাছে, বজ্র সংঘাত নিরোধ করে অগ্নিরে কর নিয়ন্ত্রণ ঊর্ধ্বমুখী হউ গতি উচ্চারণার আমন্ত্রণ, সেই বজ্রর সংঘাতটাকু নিরোধ করি দে, বজ্রর সংঘাতটাকু যেতবে তো নিরোধ করিব প্রবৃত্তিমুখী মনুষ্যটাকু ইষ্টমুখী করে তুলিব, বজ্র সংঘাত নিরোধ করে অগ্নিরে কর নিয়ন্ত্রণ ঊর্ধ্বমুখী হউ গতি উচ্চারণার আমন্ত্রণ, সেতবে সেই বজ্রর বি তার ইয়ে খড়োপাটা ভাঙি দিলে তার গতিটা হব ঊর্ধ্বমুখী হব, এবং শ্রী শ্রী ঠাকুর সেয়াই চাহিছন্তি মনুষ্যটাকু সেই মানে যে দদামি জীবন বৃদ্ধি নিরন্তর স্মৃতি চিদ্রুতে যে হংসটা ভাসুছি সৎসঙ্গর লোগরে যে ভবসাগরে ভবার নবরে যে ভাসুছি, শ্রী শ্রী ঠাকুর কহুছন্তি প্রভু সম্পদ বুঝিপারিছি
যেতবেলে মনীষটা সেতবেলে তার স্ব অহংটা হংসরে রূপান্তরিত হয়েছি। প্রভু সম্পদ বুঝিপারিলে মনীষ যেতবেলে পার্থিব সম্পদরে থাকে সেতবেলে তার স্ব অহংটা তাকে নিয়ন্ত্রিত করে, আর যেতবেলে সে বুঝিপারে এই পৃথিবীটা হচ্ছে প্রভু সম্পদ, এই সেতবেলে সে কহে সে ভবার নবরে ভাসু ভাসু হংসটা স্ব অহংটা হংসরে পরিণত হয়ে সেটা মনীষ যার স্ব অহংটা হংসরে রূপান্তরিত হয়েছি। এবং রাসা প্রভুঙ্কু দেখি সে কহুচি দদা তু জীবন বৃদ্ধি নিরন্তর স্মৃতি চিদ্যুতে, হে প্রভু স্মৃতিবাহী চেতনা সহিত মোর জীবনটাকু ক্রমবর্ধমান দিগরে আগেই নিয়ন্তু দয়ালঙ্কর রাতুল চরণের। এই প্রার্থনা মনীষ সেতবে করে যেতবে তার সেই স্ব অহংটা হংসের উপরে হংসের উপরে নিয়ন্ত্রিত হয়ে পরম হংসের উপরে নিয়ন্ত্রিত হয়ে এই সমগ্র পৃথিবীকে জানিপারে নিজের স্থিতি সে জানিপারে। যা হোক আজি ওড়িশা স্টেট সৎসঙ্গ ভুবনেশ্বর 509তম দিবসরে দয়ালঙ্ক রাতুল চরণরে কিছু নিবেদন করিবার সুযোগ দেইথিবারু মু উদ্যোক্তামানঙ্ক পাখরে মোর অন্তরর গভীর কৃতজ্ঞতা মু জ্ঞাপন করুছি। এবং আজি এই মানে সাধনার আজি তৃতীয় দিবসরে দয়ালঙ্ক রাতুল চরণরে কিছু নিবেদন করিথিবার সুযোগ পাই মু মোর অন্তরর গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করুছি। এবং উপস্থিত অনুপস্থিত সমস্তঙ্কর শান্তি স্বস্তি সুদীর্ঘ নিরাময় জীবন দয়ালঙ্ক রাতুল চরণে প্রার্থনা করুছি। সমস্তঙ্কু মোর হার্দিক স্নেহ শ্রদ্ধা জয় গুরু এবং যথাস্থানরে মোর প্রণাম জনাই মোর বক্তব্য শেষ করুছি। জয় গুরু। বহুত বহুত ধন্যবাদ দাদা। মধ্যে বর্তমান ঘোষণা রয়েছে আজি অপরাহ্ন 3টায় এই আইডিরে এই চ্যানেলে প্রত্যেক বুধবার ভাবে মধ্যে আজি 72তম সাপ্তাহিক মাতৃ সম্মেলনী অনুষ্ঠিত হব। আপনার সমস্তে বহু সংখ্যার যোগদান করবে। প্রত্যেক মা মানে সমস্ত নিজের পড়া পড়োশী সাঙ্গ সাথি বন্ধু বান্ধব দীক্ষিত অধীক্ষিত যে বি হুঁতু না কাহিঁকি সমস্ত ইনফর্ম করবে, সমস্ত বহু সংখ্যার যোগদান করে মাতৃ সম্মেলনীকে সকসেসফুল করবে। আজি অপরাহ্ন 3টা বেলে প্রত্যেক বুধবার ভাবে মধ্যে আজি 72তম সাপ্তাহিক মাতৃ সম্মেলনী অনুষ্ঠিত হব এই চ্যানেলে এই আইডিরে আজি অপরাহ্ন 3টায়। ঘোষণাটি শেষ হল। ডক্টর অমরেন্দ্র লাল দত্ত এসপিআর সত্সিংহার বালেশ্বর এন্ড রিটায়ার্ড প্রফেসর ইন কেমিস্ট্রি গভর্নমেন্ট অফ ওড়িশা এতে সুন্দর ভাবে সাধনা উপরে আলোচনা কলে মো পাখে কিছু ভাষা নাই কহব। সে জন প্রাজ্ঞ বিজ্ঞ অভিজ্ঞ এত যে উদাহরণ দিচ্ছেন পুরাণ শাস্ত্র ধরিকি সাধারণ পুরুষোত্তম মানকর সাধারণ মনুষ্য মানক ভিতরে যেতে সাধনা রয়েছে সব উপরে সে আলোচনা করছেন। সাধনা তো প্রত্যেক মনুষ্য ভিতরে গোটা কিছু সাধনা আছে, সে সাধনা পজিটিভ হয়ে পারে, সে সাধনা নেগেটিভ হয়ে পারে। আমি তো আজ সাধনা উপরে প্রথম দিবস যাইছি, দ্বিতীয় দিবস যাইছি, আজ তৃতীয় দিবসের মধ্যে এই সাধনা উপরে আলোচনা করেছি। এই সাধনা উপরে তো আলোচনা করলে যুগ যুগ সরিযিব, আলোচনা কেবে সরিব না। সাধনা মনুষ্য সববেলে করে, প্রত্যেক মনুষ্য ভিতরে কিছু না কিছু সাধনা রয়েছে। যে জীব জীবনের বঞ্চা পাই কে কোন সাধনা করেছি তা হিসাব না, কি গুণিগারি তন্ত্র মন্ত্র, কে তো ব্যবসায়, কে তো চাকরি, চাকরি কিন্তু উন্নতি যাবি, চাকরি কিন্তু বহু ভালো করি ভদ প্রমোশন পাইবি, কি কোনসি বাটরে গোটে সাধনা তার চলাইছি, কি কোনসি কার সাধনা গোটে অর্থ কমেবা, কার সাধনা মোর অর্থ দরকার নাই মু ভগবান পাইবি, মু ভগবান চিন্তা করি মতে যা মিলু মু সে গছ মূলে রই পছে মো সাধনা হলা মো প্রভুকে পাইবা, সে বি মতো সাধনা আর মধ্যে কি সার মোর কিছু দরকার নাই মু মোর কো ভগবান ভগবান কিছু দরকার নেই মো সাধনা পুড়ে কিছু অর্থ কমেবে কিন্তু কো বাটরে হোক সে অসত উপায় হোক বা সৎ উপায় হোক এ মধ্যে মনুষ্য সাধনা করুছে। অনেক প্রকার সাধনা মনুষ্য ভিতরে করতে প্রত্যেক মনুষ্য কিছু না কিছু সাধনা করুছে। এই সাধনা যে সাধনার যদি পজিটিভনেস না থাকে সে সাধনা মনুষ্যকে মৃত্যু আড়কু নিয়ে যায়। যে সাধনার পজিটিভনেস থাকে, যে সাধনা যে প্রভুকে ধরে সাধনা হয়ে যে সাধনার মূল লক্ষ্য থাকে ঈশ্বর প্রাপ্তি বা ভগবানকে পাইবা, সেই সাধনার যেতে দুঃখ যন্ত্রণা অসুপছ মনুষ্য নিশ্চিত শান্তি সুখ আনন্দ পাইব। যশস্বী কথা কহিলে, মহম্মদ কথা কহিলে, ঠাকুর কথা কহিলে, সব কথা তো অনেক উদাহরণ দিয়েছেন। যশস জীবনের শোধ করা হল তথাপি সে সাধনার ব্রতি থেকে জনমঙ্গল করা আসিছি, সারা বিশ্বকে উদ্ধার করা আসিছি, এ জীবন পছে নরকে পড়ি থাকু জগৎ উদ্ধার হো, বিশ্বর বিশ্বপিতা মতো যে যা করু প্রভুঙ্ক পাই আসিছি, এই সারা মানব জাতিকে উদ্ধার করা আসিছি, এই সাধনা মধ্যে সমস্ত লা। আর প্রভু ঠাকুর মধ্যে অনেক কষ্ট যন্ত্রণা পাইছেন, সে সাধনার সে পাবনার মধ্যে অনেক
কষ্ট যন্ত্রণা পাই অনেক কিছু তাঁর বিরোধ আচরণ করছেন তথাপি সাধনা প্রতি প্রভু সে তো পরম পুরুষ সে সাধনার উৎস সে সাধনা মনুষ্যকে সাধনা শিখান্তি তাঁকু যে সাধনা করে সে সেই জীবনের মুক্তি পায়ে শান্তি পায়ে আনন্দ পায়ে যে মনুষ্য বাল্য অবস্থার সে প্রভুকে সাধনা করেছে নাম দান করেছে যোগ করেছে তাঁর সহিত লাগি রয়েছে তা সাধনা ভিতরে প্রথমে রয়েছেন প্রভু প্রভু হি মোর শ্রেষ্ঠ প্রভুঙ্কর মোর জীবন প্রভুঙ্কর চিন্তা করিবি প্রভুঙ্কর কর্ম করিবি প্রভুকে নিয়ে জীবনরে চালিবি আউ সে যে সাধনা প্রথম সাধনা হল আমার ঈশ্বর প্রাপ্তি ঈশ্বর প্রাপ্তিকে নিয়ে যে সাধনা করে মানুষ সত্যি মুক্তি পায় ঈশ্বরকে ধরে যদি মানুষ ইয়াড়ে ঈশ্বর প্রাপ্তি হয়ে সাধনা করুব সিয়াড়ে দিন বেড়ে চোরি টাউটি বদমাশি করুব সে সাধনা কেবে সে সাধনার কেবে চরম সীমাকে যাইপারে নি সে সাধনা তাকে কলঙ্কিত করে দিয়ে কারণ মুঝে চিন্তা ভিতরে ঈশ্বরকে চিন্তা করুছি কর্ম মধ্যে সেইভাবে আমার পজিটিভ হওয়া দরকার মু চিন্তা ভিতরে ঈশ্বরকে সাধনা করুছি তাঁর নাম ধ্যান করুছি জপ করুছি ঘন্টা ঘন্টা বসুছি কিন্তু কর্ম ক্ষেত্রে মু ওলটা করুছি তাহলে সে সাধনা মধ্যে তাকে চরম স্তরকে নেই পারিব না তাকে তলি তরান্ত করে দিয়ে কারণ ঈশ্বরকে চিন্তা করে যদি কর্ম ওলটা হুয়ে জীবনরে মানুষ শান্তি মুক্তি আনন্দ পাইপারে নি তা জীবনটি ধ্বংস বিধ্বস্ত হয়ে যায় তেমন সাধনা আমার এপরি হওয়া দরকার চিন্তা ও কর্ম ভিতরে সমন্বয়তা যে চিন্তা আমি মনুষ্য করে সেই চিন্তাকে যদি কর্মরে সে নিষ্ঠাভাবে ন করে তাহলে পায় নাই আপনার সে পুরাণ শাস্ত্র কথা কুলে শাস্ত্র কথা কুলে সাবিত্রী কথা কুলে সত্যমা সীতাঙ্ কথা কুলে দময়ন্তী কথা কুলে সেমান মধ্যে প্রতি হয়ে সাধনা তাঁর প্রতি লে স্বামী সভা স্বামী তাঁর ভগবান স্বামী তাঁর সবু কিছু সে সাধনা তাঁর লা সে সাধনার মধ্যে সে উপলব্ধ করেছেন জন্মঠার ছড়াই আনিছেন স্বামীকে এতে তাঁর সাধনা লা সেই সাধনা যে মানুষ সবুলে পরমপ্রেমক সহ যোগযুক্ত হয়ে সে সাধনা করে সেই সাধনা যে তাকে কেউ স্তরক নিয়ে যাও সমাজের সে কেবে জাঁপারি কে স্বপ্নরে ভাবি নিয়ে যে কেউ স্তরক যাবি কোণ চলি গোটে অজ্ঞ বিজ্ঞ জ্ঞানী যেতবি যা হোক তাঁর যে সাধনা পজিটিভ না সে তলি তলান্ত হয়ে যায় জন মূর্খ লোক যে সাধনার তার প্রতি থাকে পরমপ্রেমক সহ যোগযুক্ত থাকে সে কতবে পণ্ডিত মানক উপরে রহব যেত কেউ স্তরক চালি যাব কে পণ্ডিত জ্ঞানী গুণী লোক বিশ্বাস করে পারবে না আমি অনেক বই পাঠ পড়ে অনেক ডিগ্রি হাসল করে দেলু যে আমি সাধনা করছু আমি পাঠ পড়ছু এ পাঠ পড়াকে যদি আমি চাকরি করবু রোজগার করবু যে পাঠে পাঠ পড়া হয়েছে আমার এই সাধনা পড়িবা গুড়া মার্ক পাইবা ভালো চাকরি পাইবা যে সাধনার যে জনমঙ্গল হলানি যে সাধনার ঈশ্বর প্রাপ্তি হলানি যে সাধনার ঈশ্বরঙ্কর ডাকরা বাহারে প্রচার হলানি ঈশ্বর কথা শুনিলেন সে সাধনা কিছু নাই যে সাধনা নিজকে মুক্তি দিয়ে এবং সারা বিশ্ববাসীকে মঙ্গল আনে সেই সাধনা হি পরফেক্ট সাধনা যে সাধনা নিজের স্বার্থবোধ করা যায় সে সাধনা হয়তো অন্তত নিজ ভালো হয়ে পড়ে কিন্তু বিশ্ব অমঙ্গল সৃষ্টি করে যে সাধনা এভাবে সাধনা করার চক্রে পরম পিতা সাধনা মু বঞ্চিবি সারা বিশ্ববাসী বঞ্চিবে এইভাবে সাধনা করে যদি আমি জীবনের আগে যা তাহলে সে সাধনার সারা বিশ্ব এক শান্তময় সুন্দরময় আনন্দময় বিশ্ব গড়ি উঠব পরম প্রেম সেদিন হসি হসি আশীর্বাদ বর্ষণ করবে যে সাধনা পজিটিভ সাধনা এই ঐশ্বর্য সাধনা এই জনমঙ্গলকারী সাধনা সুন্দর বক্তা সুন্দর ভাবে দাদা আজ সুন্দর ভাবে সুন্দর সুন্দর উদাহরণ দিয়ে এত সুন্দর ভাবে কেছেন যে মু তো কিছু তাঁর বিষয়ে কইপারিবি প্রকৃতরে সে সাধনা টপিক টু আজ সম্পূর্ণ ভাবে আরম্ভর শেষ পর্যন্ত এই সাধনা উপরে কই চালিছেন আর সমস্ত আজ আনন্দিত হয়েছেন আজ সমস্ত আজ মুক্ত হয়েছেন সমস্ত আজ নিজ ভিতরে থাকা দুঃখ যন্ত্রণা আজ হরাই দিয়েছেন এই জ্ঞানর আলোকরে আলোকিত হয়ে যাইছেন পরমপ্রেম সাহিত্যে যোগযুক্ত হয়ে যাইছেন সুন্দর আলোচনা মাধ্যমে পরমপ্রেম পাখে এই প্রার্থনা জনাই দাদা শরীর সুস্থ সবল নীরব রহ তাঁর সেই জীবনের যে জ্ঞান রয়েছে জ্ঞানর ভণ্ডার প্রভু তাঁকে দিয়েছেন সে ভণ্ডার গোটি গোটি